নমস্কার বন্ধুরা, কিচেন বাংলা থেকে আমি সুমিতা আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নতুন একটা জলখাবার নিয়ে চলে এসেছি। এই জলখাবারের জন্য কি কি নিয়েছি আপনাদের আমি বলে দিচ্ছি। নিয়েছি বেসন, পিস কাটা পাউরুটি, আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা আমি একসঙ্গে বেটে নিয়েছি, এটা পেঁয়াজ বাটা, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি সাদা তেল। প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে মশলাটা কষিয়ে নেব। প্রথম কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা, একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, মশলাটা একটু ভাজার পর দিয়ে দেবো অল্প পরিমাণে জল। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মশলাটা একটু কষা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আলু, সেদ্ধ করে রাখা আলু আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, এটা নামিয়ে নেব। এবার ব্রেড পাউরুটিটা আমি ছুরির সাহায্যে কেটে নেব। সাইডটা প্রথমে কেটে নিচ্ছি। এটা কোনা এবার কেটে নেব। একইভাবে আমি সবগুলো কেটে নেব। এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এর মধ্যে এবার মশলাটা লাগাবো। আলুগুলো যে আধ ভাঙা ছিল এগুলো ভালো করে চটকে নেব। আলুর মশলাটা এবার ব্রেডে লাগাবো। এইভাবে দেখুন। এর উপরে আরেকটা রুটি দিয়ে দেব।
এটা ভালো করে চেপে নিতে হবে যাতে না খুলে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি বেসনটা মাখাবো জল দিয়ে। বেসনের মধ্যে দিয়ে দেব লবণ, আর কিছুই দেব না। এটা আমি গুলে নিচ্ছি। এটা আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। খুব বেশি লুজ করব না। অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে দানা দানা না থাকে। আমি এইভাবে এইরকম ঘনত্বের করেছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ব্রেড পাউরুটিটা বেসনে ডুবিয়ে ভেজে নেব। এটা একটু বেশি পরিমাণেই তেল দিয়ে ছাঁকতে হবে যাতে ডুবে থাকে। এটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এটা আমি তুলে নেব। সব ব্রেড পাউরুটির পকোড়া আমি ভেজে নিয়েছি। আমার মেয়ে ঘুমিয়েছিল, উঠে চলে এসছে খাবে জন্য। খেয়ে নে। গরম লাগছে নি? ভালো লাগছে? সত্যি অসাধারণ হয়েছে। আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না, তাই বাড়িতে বানিয়ে দেখুন, সত্যি ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো করবেনই, সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার নতুন ভিডিওটি সবার আগে